নমস্কার বন্ধুরা, আজকে আমি শিটং থেকে আবার এখানে ফিরে আসলাম। আর এখানে এসে আমরা সবাই মিলে গানে নাচ করছি, যদিও বা সাউন্ডটা আমরা দিতে পারছি না, কারণ সাউন্ডটা কপিরাইট এসে যাবে। যার কারণে আমরা খুব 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 মাস্তি করছিলাম সবাই মিলে, এই হোমস্টের লোকেরা আর আমরা একসাথে মিলে গান বাজনা চালিয়ে বনফায়ার করে খুব মজা আনন্দের মধ্যে দিয়ে কাটিয়েছি। আর সেটারই আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও যখন আসবেন এই সব ফেসিলিটি সব কিছু আপনারা পাবেন। আর এইখানে বনফায়ার চলছে, আর কনকনে ঠান্ডার মধ্যে এই আগুনের তাপ পোহানোর মজা একটা আলাদাই। যদি আপনাদের ভালো লাগে বুক করতে হবে, কিন্তু বারবার বলছি নাম্বার স্ক্রিনে ফ্ল্যাশ হবে, আপনারা এক্ষুনি নাম্বারটার স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলুন। এরপর আমরা কালিম্পং থেকে কলকাতায় চলে এসেছি আমার দুই ভাইয়ের বিয়ের জন্য। আর এইখানে দেখুন দুই খুদে আমার যেহেতু এসি সার্ভিসিংয়ে এসছে, ভাবছে কে এসে গেল আমাদের বাড়িতে, বলে বলে উকি মেরেই যাচ্ছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না।